এই দেখো আমার গুলু বাচ্চাটা বসে আছে, গুলু বাচ্চা বসে আছে। আমার বৌমা চিকেন রান্না করেছে, আজকে চিকেন আমাদের ডিনারে আছে, সেটা এখন মা ঠাকুমার সাথে খাবে। এখানে প্রথমেই আমাকে বৌমা দিয়েছে হলো চিকেন পকোড়া, এই চিকেন পকোড়া খাবে। তারপরে চিকেনের যে ঝোল আছে তার থেকে চিকেন নিয়ে দিতে হবে। এদিকে রাতেও কিন্তু ডিনারে ওরা চিকেন খেয়েছে, কিন্তু এই যে ঠাকুমা খাবে বা মা খায় যখন, তখন একটু না খেলে বা বাবার সাথে না খেলে ওদের খাওয়াটা সম্পূর্ণ হয় না। ওদের কিন্তু পেটটি ভরে ডিনার হয়ে গেছে সেই 6:30টার সময়, কিন্তু রাতেরবেলা বসে থাকবে ঠাকুমার কাছে খাওয়ার জন্য, মার কাছে খাওয়ার জন্য। হ্যাঁ, আর একজন ঘন্টু আজকে ঘুমিয়ে পড়েছে, নাহলে ঘন্টু আসতো। আজকে তো আমার স্কুল ছিল, একটা প্রোগ্রাম ছিল, সেই জন্য আমি বাড়িতে লাঞ্চ করিনি। এখন সাজিয়ে গুছিয়ে বৌমা দিয়েছে। আর এই যে আমার ছোট্ট বাচ্চা এখানে বসে আছে, এটা কচুরলতি ভাত, আমি এইটুকুই খাই, মানে আরও কম খাই, একটু বেশি দিয়েছে আজকে। পটল কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আর এখানে হলো চিকেন পকোড়া। কোনটা খাবে? চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া তোমায় দিতে হবে, তাই তো? দাঁড়াও, আগে ওপরের এইটা আমি খুলে ভেতর থেকে দেবো। ওপরের এইটা সরিয়ে দিয়ে ভেতর থেকে দেব। মানে এইগুলো একটু না দিলেই হবে না, কিছুতেই শুনবে না। দেখি ফু করে নিই, ফু করে দেব। অপেক্ষা করছে, অপেক্ষা করছে। ফু করে দিই, ফু করে দিই। এন, হয়েছে? খেয়েছো? আবার আর একটু দিতে হবে। হয়েছে? এবার এখানে চুপটি করে বসো। আমি যখন চিকেনের ঝোল খাবো তখন আবার চিকেন দেবো, এখন চুপটি করে বসো।